হ্যালো গাইস, আজ আমি তোমাদের দুটো পায়রা দেখাতে না তিনটে পায়রা দেখাতে চলেছি। তো আগে দুটো পায়রা, এই দেখুন এই দুটো পায়রা আমার কাছে 3 মাস থেকে 2 মাস এসেছে। এই দুটো পায়রার মাথায় আছে ঝুঁটি এবং এদের পায়ে পশম। আর এদিকে আসুন, আর একটা আউল পিজন, এটার দাম হলো 3000 টাকা আর জোড়া হচ্ছে 6000 টাকা। এখানে আছে, এখানে এখানে ওইখানে আছে, ওইখানে একটু দেখিয়ে দিন, জুম করে দেখিয়ে দিন। এটার গলায় দেখুন, আর লেজ আর চোখ খুবই রেয়ার। এই পায়রা খুবই রেয়ার। এর আর একটা জোড় আমি খুঁজছি, এটা হলো ছেলে, একটা মেয়ে খুঁজছি, পাওয়া যায় না কোথাও। তাই ভেবেছি আজ বগুড়ার বাজারে যাব। এটার প্রাইস কত? একটা তো 3000 টাকা, দুটো হচ্ছে 6000 টাকা। তাই অনেক দাম তো। বাবা, পায়রাগুলির দাম এত? হ্যাঁ, এগুলোর নাম হলো আউল পিজন। আউল পিজন? হ্যাঁ। আর এই দুটোর দাম কত? এই দুটো বেশি না, এই দুটো একটা 500, দুটো হলো 1000 টাকা। বেশি কাছে যাবেন না। এই দুটো সবাই এরা কি উঠতে পারে না? না, এটা হচ্ছে দেখার জন্য, বাবু পায়রা। বাবু পায়রা? তো গাইস, আমাদের বাড়িতে তো বেশি পায়রা নেই, তাই আমার একটা বন্ধুর বাড়ি আছে, সেখানে এই যে আমার এই বন্ধু, এটা ওর খুবই লজ্জা লাগে। তা আমাদের এই ভিডিও যদি 500 ভিউজ আসে, তাহলে ওদের বাড়িতে যাব এবং গিয়ে ওর সব কয়টা পায়রা আমি দেখাবো। তো জলদি সে এই গোল কমপ্লিট কর দো। হ্যালো গাইস, আমাদের বাড়িতে তো বেশি হ্যালো গাইস, আমার বাড়িতে তো বেশি পায়রা নেই, তাও হেই গাইস, এক আমার দেখো। হ্যালো গাইস, এটা হলো আমার দুটি গিরিবাজ পায়রা। দেখুন এদের